আমার মেয়ে এখন রেডি বাইক রাইডিং এর জন্য। এই যে হাতে গার্ড পরছে, মাথায় এখন হেলমেট পরবে। দেখে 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 এদিকে তাকো দেখি পাপা। সো আজকে বাইক রাইডিং হবে, সাথে থাকবে আমার ওয়াইফ। সো এক্সপ্লোরার্স, ওয়েলকাম টু এক্সপ্লোরার আরিয়ান। এই মুহূর্তে আমি আছি গাইবান্ধা শহরে। তো গাইবান্ধা শহর থেকে সুন্দরগঞ্জ পাঁচপিরে যাব আমরা এখন বাইক রাইডিং করে। তো বাইকে গাইবান্ধা শহর থেকে পাঁচপিরের রাস্তা দেখাবো আপনাদেরকে। সো এটা একটা মোটো ব্লগ হতে যাচ্ছে, আমার প্রথম মোটো ব্লগ। সো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। লেটস হ্যাভ এ বাইক রাইড। এই পাপা চলো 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 চলো, লেটস গো। বুম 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 বুম, আম্মু যা বুম বুম করবে। চলো লেটস গো। লেটস গো লেটস গো। আবার বলো লেটস গো। গো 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 গো। ওকে। এই হচ্ছে আমার বাইক, ইউএম এর কমান্ডো 150cc। সো এই বাইকে করে আজকে রাইড হবে।